নমস্কার। কাশিদাসী মহাভারত আদি পর্ব দ্রৌপদীর স্বয়ম্বর সভা। পাঞ্চাল নগরে পঞ্চ পাণ্ডুর তনয় কুম্ভকার গৃহমধ্যে করেন আশ্রয়। ভিক্ষা করি আনি তথা ব্রাহ্মণের বেশে হেনমতে কতদিন থাকেন সে দেশে। স্বয়ম্বর সজ্জা করে পাঞ্চাল ঈশ্বর অদ্ভুত করিল লক্ষ্য লোকে অগোচর। যখন জন্মিলা কন্যা দ্রৌপদী সুন্দরী তখন করিল চিত্তে পাঞ্চালিধিকারী। এ কন্যার যজ্ঞবর বীর ধনঞ্জয় যজ্ঞপাত্র আর কেহ এ কন্যার নয়। যতুগৃহে মরিল যে পাণ্ডুর নন্দন হেনমতে ধনী হইল ঘোষে সর্বজন। দ্রুপদ বলিল ইহা চিত্তে নাহি হয় দেব হইতে জন্মে পঞ্চ পাণ্ডুর তনয়। বহু দেশে দূত গিয়া কইল অন্বেষণ না পাইয়া পাণ্ডবেরে চিন্তিত রাজন। হেন ধনু কইল যাহা কেহ নাহি দেখে শূন্যেতে রাখিল ধনু অসম্ভব লোকে। মধ্যপথে যন্ত্র রাখে মন্ত্র বিরচিতে পঞ্চস্বর সহ ধনু থুইল সভাতে। এই ধনুস্বর এই যন্ত্ররন্ধ্র পথে যে বিন্ধিবে লক্ষ্য কন্যা ভজিবে তাহাতে। করিল দ্রুপদ রাজা এই মত প্রণ রাজগণে সর্বত্র করিল নিমন্ত্রণ। সাগর অবধি যত রাজগণ বৈশে সসৈন্যে আইল সবে পাঞ্চালের দেশে। রথ অশ্ব পদাতিক না যায় গণনা চতুর্দিকে মহাশব্দ বিবিধ বাজনা। জলস্থল পর্বত কানন নদ নদী 10 দিক জুড়িয়া আইসে নিরবধি। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল মোদিনী লোকমুখে কলরবে কিছুই না শুনি। নগর ঈশান ভাগে পাঞ্চাল ঈশ্বর রচিল বিচিত্র সভা লোকে মনোহর। চতুর্দিকে পরিসর মঞ্চ বিরচিল বিবিধ বসনমণি রতনে মণ্ডিল। কৈলাস শিখর যেন দেখিতে সুন্দর রাজগণ বহিবারে বিচরিল ঘর। সুবর্ণ রজত মণি মুকুতা প্রবাল মঞ্চবেষ্টি বিরচিল সুবর্ণের জাল। সুবাক কন্দলীর অপিলেখ স্থানে স্থানে উচ্চ নিচ কাটি কইল একই সমানে। চন্দনের ছড়াতে নাসিল সব ধুলি সুগন্ধি কুসুম গন্ধে মত্ত সব অলি। স্থানে স্থানে রাখিল বিচিত্র সিংহাসন বিচিত্র উত্তম সজ্জা বিচিত্র বসন। চব্যচুষ্য লেজ্জপেয় লিখনে জানা না যায় বহুদিনে ভাণ্ডারেতে রাখে তাহারায়। এই মতে সভা কইল পাঞ্চাল ভূপতি দ্বিজগণ সঙ্গে গেল পাঞ্চাল বসতি। বসিল যতেক রাজা যথাযোগ্য স্থানে পুরন্দর সভা যেন অমর ভুবনে। মঞ্চের উপরে বৈশে যত রাজগণ নানা চিত্র বিচিত্র বিবিধ বিভূষণ। শ্রবণে কুণ্ডল মণি গলে মুক্তাহার মাথায় মুকুট অঙ্গে নানা অলঙ্কার। রূপবন্ত কুলবন্ত বলে মহারথী মহাবলী সর্বশাস্ত্রে বিশারদ সর্বগুণশালী। আইল যতেক রাজা না যায় বর্ণনা চতুরঙ্গ দলাদি লইয়া নিজ সেনা। ধৃতরাষ্ট্র নিপ্রতির শতেক কুমার দুর্যোধন দুঃশাসন সহজত আর। ভীষ্মদ্রোণ দৌনিক কর্ণ কৃপ সমদত্ত কোটি কোটি রথ অশ্ব পদাতিক মত্ত। জরাসন্ধ জয়সেন রাজা চক্র সঙ্গ মৎস্যরাজ শল্য শাল্য সিন্ধুরাজ অঙ্গ। শকুনি সৌবল বৃহদল মহাবীর গান্ধার রাজার পুত্র যুদ্ধে মহাবীর। অংশুমান চেদিপাল কাশীদণ্ডধর পশুপাল শ্বেতশঙ্খ বিরাট উত্তর। প্রতিভূতি পুণ্ডরিক বসুদেব রাজা রুক্মাঙ্গদ রুক্মরথ রুক্মী মহাতেজা। শতভাই কলিঙ্গ নৃপতি অনুগত বৃন্দ অনুবৃন্দ চিত্র সেন জয়দ্রথ। নীলধ্বজ চিবচ্চ রাজা সত্রাজিৎ চিত্র উপচিত্র দুর্বানন্দের সহিত। বৃহৎ ক্ষেত্র উইলুক কেতব জলাসন্ধ ভগদত্ত চক্র সেন সুরসেন চন্দ্র। চিত্রাঙ্গদ শুভাঙ্গদ শিবাহন মহারাজ শল্য এলো মদ্রের নন্দন। ভুরি ভুরি স্রবা কেতু সুশর্মা সঞ্জয় গোশৃঙ্গ বাল্লিক দীর্ঘস্বর প্রাজ্ঞোদয়। যথাযোগ্য স্থানেতে বসিল মঞ্চ পর
শরদের কালে যেন শোভে শশধর। দ্রৌপদীর স্বয়ম্বর জানিয়া অমর, দেখিবারে ইন্দ্র সহ আইল সত্তর। ইন্দ্র যম কুবের বরুণ হুতাসন, দেবতা 33 কোটি গন্ধর্ব চারণ। সিদ্ধ বিদ্যাধর ঋষি অপ্সরী, নিত্যগীত বাদ্যেতে যেমন স্বর্গপুরী। গরুরারোহণে আইলেন জগন্নাথ, পাণ্ডব বিবাহ হেতু নিজ বংশে সাত। কামপাল কামদেব কামের নন্দন, গদসাম্য চারুদেঞ্চ সাত্ত্বিকী সারণ। বিদুরথ কৃতবর্মা আক্রুরুদ্ধ, পৃথুঝিল্লি পিণ্ডারক আসিলেন সব। আসিলেন কঙ্ক আর উশনীর, বাদপতি আশাবহ শ্রমিক তৎপর। শূন্যে রহিলেন খড়গপতি আরোহণে, করিলেন শঙ্খধ্বনি স্বয়ং নারায়ণে। পাঞ্চজন্য শঙ্খনাদে তৈলক্য পুরিল, পৃথিবীর যত বাদ্য সব লুকাইল। যত সভাগণ সভা মধ্যে বসেছিল, গোবিন্দ আগত দেখি সব ভ্রমে উঠিল। ভীষ্মদ্রোণ কৃপসত্য সেন সত্যাজিৎ, শল্যভূরিশ্রবার ক্রুধ কৌশিক সহিত। কৃতাঞ্জলি করি শিরে দণ্ডবৎ কইল, দুষ্ট রাজগণ যত দেখিয়া হাসিল। শিশুপাল আর শাল্য রুক্মিদণ্ড দন্তবক্র, জরাসন্ধ সহত রাজা দুষ্ট চক্র। কেহ বলে কারে সবে করিলা প্রণাম, গোপসুত কিবা তব পুরাইবে কাম। করতালি দিয়া হাসি বলে শিশুপাল, সভা হইতে ভালো শঙ্খ বাজায় গোপাল। সে ধ্রুপদ বরিয়াছেন ইহারে, বাদ্যকরগণ সহ বাদ্য করিবারে। সমাপ্ত।